আরে কাজল ভাই কি করতেছেন ভাই? এই তো ভাই আজকে কেক বানাবো ভাই। কেক বানাবেন? হ্যাঁ কেক বানাবো। অনেকেই বলে ভাই বেকিং আইটেম তো বিক্রি করি, হ্যাঁ। ইলেকট্রিকের পাশাপাশি বেকিং হাবিব কুকারিজ এন্ড বেকিং কর্নার ভাই আপনি সুনামধন্য একজন আপনি কেক বানাতে পারেন? হ্যাঁ আমরা কেক বানাইতে পারি। আজকে কেক বানাই দেখো। অনেকেই ভাই কাস্টমাররা বলে ভাই ওভেন নিলাম, ওভেন কেক যে বানাবো কি কি ওভেনে বানাবো, কেক তো ভাই ভালো হয় না। আচ্ছা আজকে এই জন্য লাইভ ভিডিও নিয়ে আসলাম। যারা কেক লাভার এবং আপনারা যারা যে বাইরের মুরগি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেন তাদের জন্য মানে একবারে স্পেশালি কিছু ওভেন নিয়ে আসছি। ওয়ার্ল্ড ব্রেপি ব্র্যান্ড আচ্ছা প্রেস্টিজ, যা ছোট বড় ওয়ার্ল্ডের সবাই চিনে। প্রেস্টিজ ব্র্যান্ড, ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, অ্যাসেম্বল চায়না থেকে, ইন্ডিয়ান ব্র্যান্ড। এই প্রেস্টিজের ওভেনগুলো আজকে আপনাদের একে একে আমি একটা করে ফাংশন আমি দেখাবো। প্রথমে কেক বানাবো ভাই। আচ্ছা প্রথমে কেক বানাবো। অনেকে বলে কেক হয় না, আসলে কেক কেন হয় না এটা আজকে আমি করে দেখাবো। চকলেট, হ্যাঁ এটা চকলেট কেক বানাবো ভাই। চকলেট কেক হবে? হ্যাঁ চকলেট কেক বানাবো। এই দেখেন ভাই যে আজকে কিন্তু লাইভে আপনাদেরকে এই দেখেন ভাই যে খামির দিয়ে দিতেছি, কেক তৈরি করে দেখানো হবে। কেক তৈরি করে দেখাবো। দেখেন এই যে এটা কিন্তু আপনার এই ভাইয়ের কাছে কিন্তু সব পাওয়া যায়। হ্যাঁ আমি বেকিং এর সব পাবো। এখানে দেখেন এই যে কালার টালার থেকে শুরু করে সব পাবেন। আজকে আপনাদেরকে সরাসরি ওভেনে কেক বানিয়ে দেখানো হবে। অনেকেই বলেন যে কেক হয় না, ওভেনে কেক হয় না, কালার হয় না। আচ্ছা কালার হলেও কালার হয় না। আচ্ছা আবার এখানে হচ্ছে দেখেন এই যে আস্ত মুরগি আছে। অনেকে রেস্টুরেন্টে আপনারা খেয়ে থাকেন, সামনে শীতের দিন। আজকে আস্ত মুরগিও আপনাদেরকে করে দেখানো হবে ওভেনের মধ্যে। আর আজকে থাকবে ফাটাফাটি অফার। কাজল ভাই আমি শুনলাম আজকে নাকি একটা ওভেন কিনলে 33টা আইটেম ফ্রি। আজকে 33টা আইটেম ফ্রি। আসলে হ্যাঁ একটা পেস্টিসের ওভেন কিনলে ভাই 33টা আইটেম ফ্রি থাকবে। এটা সবার শেষে আমি দেখাবো। 33টা আমরা দেখাবো। আগে কি কেকটা দিয়ে দেই? হ্যাঁ আগে কেকটা দিয়ে দেই ভাই। সর্বপ্রথম কেকটা দিয়ে দেই। দেখি একটু দেখেন দর্শকদের। এই যে ভাই কেকের খামির দিলাম। এই কেকের খামির এখান থেকে ব্লেন্ড করে 20 মিনিটে কেক হয়ে যাবে ভাই। 20 মিনিটে 20 মিনিটে কেক হয়ে যাবে। আজকে দেখাবো ওয়ার্ল্ড বেপি একটা প্রেস্টিজের ব্র্যান্ড। এই যে এখানে দিয়ে দিলাম 20 লিটার একটা প্রেস্টিজের ওভেন। 20 লিটার হ্যাঁ ছোট সাইজে আমি করে দাম। অনেকে বলে যে ভাই বড় মোল্ড ঢুকে না, আমি ছোট মোল্ডই করে এই দেখাই দিলাম। এই দেখাই দিলাম। এই যে আপনার লাইন দিয়ে দিলাম। আচ্ছা এই যে 20 মিনিট সময় 20 মিনিট দিয়ে দিলাম। 20 মিনিট সময় দিলাম, কয়েল দিয়ে দিলাম আর টেম্পারেচার দিয়ে দিলাম। আপনার কেকের টেম্পারেচার চাইছে আপনার 200 সেলসিয়াস, 200 ডিগ্রি সেলসিয়াস 200 দিয়ে দিলাম। আচ্ছা এটা দিয়ে দিলাম। এই যে ভাই কেক হচ্ছে। ভাই ভিতরে কিন্তু সুন্দর একটা লাইটও আছে এবং বাইরে থেকে কি হচ্ছে, হ্যাঁ মানে ভিতরে কি হচ্ছে বাইরে থেকে দেখা যায়। আচ্ছা আমরা একটু খুলে আবার একটু দেখাই। দেখেন এই যে কেকটা দিয়ে দিলাম কাঁচা, এইটা কিন্তু কমপ্লিট। কেকটা তৈরি হওয়ার পরে কাজল ভাই আপনাদেরকে দেখাবে। আচ্ছা আমরা ডোটা লাগিয়ে দিলাম। এখন ভাই এই আস্ত মুরগি কয় মিনিটে হইব এটা? হ্যাঁ 20 মিনিটে মুরগি হয়ে যাবে। 20 মিনিটে? 20 মিনিটে মুরগি হয়ে যাবে। আস্ত মুরগি হয়ে যাবে। যদি না হয় ভাই? না হইলে ভাই আপনি লাইভেই তো আছি ভাই, ওভেনটা বাইরে ভেঙে চলে যাবেন ভাই। চ্যালেঞ্জ? হ্যাঁ চ্যালেঞ্জ। এই যে ভাই এই যে চিমটা, এটা তো গরম না ভাই এমনি দেন না। তারপর আমি দেখাইতেছি এটা কাজটা কি। অনেকে বলে যে ভাই চিমটা দিয়ে কাজটা কি করব, সেজন্য আমি যেটা দেখাই দিলাম। কত সুন্দর ওভেন দেখেন। ওয়াল বেবি এটা চমৎকার। হ্যাঁ এই দেখেন ভাই। আচ্ছা আমরা এই এখানে দেখেন আপনারা কিভাবে দিতে হবে। এই দেখেন মেয়োনিজ দিয়ে দিলাম। আমরা হচ্ছে রেস্টুরেন্টে ভাই মরা মুরগি এই যে ভাই দিয়ে দিলাম। মরা মুরগি খাই কোনো কিছুই বুঝে। এই যে ভাই গ্লাসটা লক করে দিলাম। এখন এই দেখেন এখানে দেখেন মিট দেওয়া আছে। আচ্ছা ফ্রিজ দেওয়া আছে, কেক দেওয়া আছে, সব দেওয়া আছে। এই যে দিয়ে দিলাম। আপনি কত মিনিট? এই মিনিটটা আমি সেলসিয়াসটা দিয়ে দিলাম 250 250 এ দিয়ে দিলাম। কয়েলটা মানে গ্রিল করতে 250 ডিগ্রি লাগবে। এই যে আপনার ভাই বললাম না 20 মিনিট। ওই লাইট জ্বলছে। এই দেন 20 মিনিট। এই দেন মুরগি কিন্তু ঘোরা শুরু হয়ে গেছে। ভাই ভিতরে ঘুরতাছে। হ্যাঁ ভিতরে ঘুরতেছে। ওই যে দেখেন ঘুরে এবং বাইরে থেকে দেখতে পারবেন যে কত সুন্দর ওভেনটা। দেখেন ভিতরে লাইট আছে এবং মুরগিটা কিন্তু দেখেন এই যে গ্রিলটা ঘুরতেছে। মানে বাইরে থেকেই বুঝতে পারবেন যে রান্নাটা কেমন হচ্ছে, হ্যাঁ কতটুকু কালার আসলো, কেমনে কি সব দেখতে পারবেন। চমৎকার একটা কালার দেখেন ওভেনটার, রেড কালারের মধ্যে এবং ব্ল্যাক কালারের 35 লিটার ওভেন কম্বিনেশন খুবই চমৎকার। এটা হচ্ছে 35 লিটার। এটা হচ্ছে 20 লিটার। এটা হচ্ছে 20 লিটার। 20 লিটারে ভাই আপনার 10 থেকে 12 পাউন্ড কেক করতে পারেন 20 লিটারে। অনেকেই বলে যে হয় না ভাই, মাপে হয় না। একটা 20 লিটার ওভেনে 10 থেকে 12 পাউন্ডের আপনি কেক কমপ্লিট করা যাবে। এখানে কিন্তু কেকের আরো বড় বড় ওভেনগুলো আছে ভাই। 61 লিটার পর্যন্ত আছে। প্রেস্টিজ 61 লিটার আছে, 45 লিটার আছে, 25 লিটার আছে। আচ্ছা তারপরে আপনার আছে 35 20 25 সব আছে। আচ্ছা আমরা সবকিছু কিন্তু আজকে এই লাইভে দেখানো ট্রাই করব। আজকে কিন্তু কাজল ভাই বলছে একটা ওভেন কিনলে 33টা আইটেম ফ্রি। 33টা আইটেম ফ্রি। 33টা আইটেম। আচ্ছা কি কি আপনারা গিফট পাবেন আমরা আপনাদেরকে দেখাবো। তার আগে ভাই এখানে কি রাখছেন এটা? ভাই এখানে এটাও ভাই প্রেস্টিজের একটা কারি কুকার নিয়ে আসছি। এটাও কি হবে? ওভেন হইব না? এটা ওভেন হবে না ভাই। এই যেটা ভাই ডিজিটাল কারি কুকার। একটা কারি কুকারের ভিতরে সব ধরনের পৃথিবীর যত রান্না আছে, পৃথিবীর যত রান্না আছে সব ধরনের হালাল রান্না আপনি রান্না করতে পারবেন। পৃথিবীর যত রান্না আছে। আর এটা হচ্ছে 6 লিটার। 6 লিটার এটা হচ্ছে 6 লিটার। আচ্ছা এটার ভিতরে ভাই অনেকে আছে, অনেক পাতিলগুলো কিন্তু ভাই আগে ভাই একটা পাতিল আসছে। আচ্ছা এখন কিন্তু আপনার দুইটা পাতিল আসে। দুইটা। আবার এটার একটা সুবিধা আছে কি জানেন ভাই? এটা তো আপনি এই পাতিলে বসালে আরেকটা ছোট দেওয়া আছে। আচ্ছা এগুলো আমরা পরে বলি, আমাকে রান্না করি। হ্যাঁ রান্নাটা বসাতে রান্নাটা করি আমরা সবকিছু জানাই দিব। দেখেন কিচ্ছু দিলাম না। আজ তো 1.5 কেজি
মুরগির মাংস ভাই, দেখেন একসাথে 1.5 কেজি মুরগির মাংস। আসলে এত সুন্দর সুন্দর ডিজিটাল জিনিস বাজারে আসছে, অনেকেই জানে না। গ্যাসের চুলা নিয়ে মাতামাতি করে, ঠিক আছে। আজকে গ্যাসের চুলার কোনো দরকার নাই। দেখেন কত সুন্দর রান্না হয়, আপনার লাইভেই দেখবেন, লাইভেই দেখাবো। কতক্ষণ লাগবে এটা হইতে? এটা ভাই সর্বোচ্চ ভাই 12 থেকে 14 মিনিট সময় লাগবে। 12 থেকে 14 মিনিট হয়েছে কি? শুরু হয়েছে? হ্যাঁ, শুরু হয়ে গেছে, কাউন্টডাউন শুরু হয়ে গেছে। রেড সিগন্যাল দিছে, দিয়ে দিছি, এটা কিন্তু হচ্ছে। আচ্ছা হচ্ছে। ওকে, এটার মধ্যে কি হবে? এটা তো ভাই ভাত রান্না করব, এটা 6 লিটার ক্যাপাসিটি। আজকে হচ্ছে এর মধ্যে ভাত রান্না হবে। প্রেস্টিজের ওয়াল ব্রেপি ভাই একটা ব্র্যান্ড, আজকে সব আপনার ওয়াল ব্রেপি ব্র্যান্ডের এটা আমাকে একটু দেখাতে দেন। 1 কেজি চাউল দিয়ে দিছি এখানে। দেখেন এখান থেকে দেখেন ভাত তরকারি সবকিছু একটার মধ্যে রান্না করতে পারবেন। আমি এটা ডিটেইলস বলে দিচ্ছি সব। আচ্ছা বিস্তারিত বলবো। কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। একটু পানি দিয়ে নিলাম, একটু পানি দিতে হবে। একটু পানি দিলে চাউলের ডাবল পানি, চাউল যা দিবেন তার ডাবল পানি দিয়ে দিবেন, ডাবল পানি দিতে হবে। হ্যাঁ, পানি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা ওকে, এই যে আপনার ভাত হয়ে যাবে। একটু এখানে একটু পানি দিয়ে দিলাম, হালকা একটু পানি দেন ওটার মধ্যে। দেখেন এখানে ভাত হবে 15 মিনিটে, মাংস হবে 15 মিনিটে। এই যে একটু লাড়া দিয়ে দিলাম ভাই, একটু লাড়া দিয়ে দেই। রান্না বান্না করব, সবার দাওয়াত রইলো। নিউ মার্কেটের আশেপাশে যারা আসেন তারা চলে আসেন তাদেরকে। এই ভাই এটা কি আপনি জাদু দিলেন নাকি? ওই দেখেন ভাই, দেওয়ার সাথে সাথে মানে বুঝলাম না এটা কি কেমন হইলো। দেখছেন ভাই, আপনি দেখছেন এটা একবার এত তাড়াতাড়ি এট ফার্স্ট এটা আবার অনেকেই বলবে যে এটা বিদ্যুৎ বিল কত আসবে। এটা সারা মাস যদি এই চুলাটা আপনি ব্যবহার করেন, আমি যে চুলার কার্টুনটা দেখাই, এটা 1300 ওয়াট 400 আপনার 4 লিটার যেটা, এটা হচ্ছে 1300 ওয়াট ডাবল হাড়ি। আচ্ছা আচ্ছা, ডাবল হাড়ি। এটার ভিতরে আরেকটা সুবিধা আছে ভাই। কি ভাই? আরেকটা সুবিধা কি, আপনার ঘরে যে অ্যালুমিনিয়ামের কোনো পাতিল থাকে না, সেই পাতিল যদি এটার ভিতরে দেন, ওটা তো আপনি রান্না করতে পারবেন। শিওর? হ্যাঁ শিওর। এবং এট ফার্স্ট রান্না, এবং সারা মাস যদি আপনি এইটার মধ্যে আবার অ্যালুমিনিয়ামের পাতিল কেমনে বসাবে? হ্যাঁ ভাই, এখানে নিচে আপনি তো তুইলা দেখাইতে। তবে আমি তো অবাক কি হইলাম ভাই, মাত্র দিলেন এখনই বলো করতেছে। দেখেন ভাই, আমি দেখাই। এটা গরম না ভাই? গরম হইলে ভাই ওই দেখেন নিচে কয়েল সিস্টেম, ঠিক আছে। মানে এখানে যে কোনো ধরনের পাতিল আপনি বসাইতে পারবেন, যে কোনো ধরনের হাড়ি পাতিল বসানো যাবে, যে কোনো ধরনের হাড়ি পাতিল আপনি বসান, যে কোনো আপনার ঘরে যে কোনো পাতিল। মাংস বল উঠলো। হ্যাঁ, মাংস বল উঠে ভাই। লাইভে তো ভাই এখানে তো আপনি আপনার লুকোচুরি কোনো কিছু না, আর কোনো দুই নাম্বারই করে থেকে দায়ী আপনি থাকবেন ভাই। এত তাড়াতাড়ি কেমনে সম্ভব দেই ভাই? আবার একটু ফার্স্ট রান্না এটা এট ফার্স্ট 4 লিটার। এই যে ভাই বল করতেছে। হ্যাঁ, বল করতেছে। আমি বলছি না 10 মিনিট ভিতরে রান্না হয়ে যাবে। আর ভাত তো আপনি আর 10 থেকে 12 মিনিটের ভিতরে ভাত রান্না। এটা কেমনে সম্ভব? এটা 6 লিটার, দুইটা ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা, আমি দেখাই দিই। তো দেখেন আমাদের আজকে কয়টা আইটেম রান্না হচ্ছে আমি একটু দেখাই। দেখেন এখানে ওভেনটা দেখেন, একটা ওভেনে আপনাদের আস্ত মুরগিটা গ্রিল হচ্ছে ওই ভিতরে। এই ওভেনের মধ্যে, রেড কালারের ওভেনের মধ্যে আপনারা মনে রাখবেন আস্ত মুরগি ঘুরে ঘুরে গ্রিল হচ্ছে। সুন্দর একটা ভিতরে লাইট আছে। হ্যাঁ দেখেন, যারা আসলে শীতের সামনে কিন্তু শীতের দিন অনেকেই ফ্যামিলি পার্টি হবে, বন্ধু বান্ধবরা পার্টি দিবেন, আস্ত মুরগি কিন্তু আপনারা গ্রিল করে খাবেন। হ্যাঁ, তো রেস্টুরেন্টে কি হয়, রেস্টুরেন্টে আসলে আপনারা তাজা জেতা মুরগি খাইলেন, আস্ত মুরগি খাইছেন নাকি আসলে আপনার কেমনে মরা মুরগি খাইছেন এটা বলতে পারবেন না। আস্ত মুরগিটা এখানে করতে পারবেন। আর দেখেন এখানে কিন্তু দেখেন কেকটা হচ্ছে, যারা আসলে আমাদের মা বোনেরা বলেন যে এক ওভেনে গ্রিল এবং কেক হয় না, তাদের জন্য কিন্তু স্পেশালের আজকের এই ভিডিওটা কাজল ভাই দেখাচ্ছে, দুইটা জিনিস করে দেখাচ্ছে। এখানে সর্বপ্রথম বলি ভাই, একটা ওভেনের সাথে আপনার কি কি থাকবে। একটা ওভেনের সাথে একটা ট্রে থাকবে, দেখেন ব্ল্যাক কালার একটা ট্রে দেওয়া আছে। আচ্ছা, এক্সট্রা নাই দেখানোর জন্য তৈলাক্ত যাতে পরে ওটা আপনি দেখতে পারবেন, এখানে দেওয়া আছে। একটা ট্রে থাকবে। ওকে, একটা আমরা বারবিকিউ করার জন্য অনেকে আছে ভাই গ্রিল টিল করে, এক্সট্রা গ্রিল করে, মাছ ফ্রিজ করে এই একটা নেট থাকবে। এই নেটটা আপনি উপরে বসাই দিয়ে এখানে মুরগি টুরগি রাখা, মানে এটা এয়ার ফায়ারের কাজ করবে। আচ্ছা, এটা একটা কথা বলে, এখানে এয়ার ফায়ারেরও কাজ করবে। ওকে, এরপরে আচ্ছা থাকবে কি, এইখানে দেখেন আমাদের কিন্তু একটা এখানে ব্লেন্ডারও আছে। অনেকেই ভালো মানের একটা ব্লেন্ডার চান, আজকে ব্লেন্ডারে কারিশমাও দেখানো হবে। প্লাস হচ্ছে দেখেন এই যে আমি এই কারি কুকারটা দেখে একটু অবাক হয়েছি, এত মানে অল্প সময় কিভাবে এত মানে দ্রুত রান্না হতে পারে। দেখেন একটু নাড়া দিয়ে দিবেন নাকি রে ভাই? হ্যাঁ ভাই, এই যে একটু নাড়া দিয়ে দেন, দেখেন কত সুন্দর রান্না হচ্ছে। একটা কারি কুকারে আপনার সবকিছু রান্না করতে পারবেন। এই যে ভাত রান্না হচ্ছে, ভাত তো অলরেডি ভাই হওয়ার পথে দেখেন। ও রে চমৎকার, হওয়ার পথে দেখেন। আচ্ছা, এইটা একটু দেখবো আবার আমরা। ভাতটা দেখেন, ভাতও এত তাড়াতাড়ি, মানে আমি কিন্তু লাইভে আছি মাত্র 5 মিনিটের মধ্যে এত কিছু। আমি দুইটা কথা বলি, বললেই না। অনেকে আছে রোবট কারি কুকার বলে। রোবট কারি কুকার অনেকে বলেন যে বর্তমানে রোবট কারি, ওটা কিন্তু একটা পাতিল থাকে, এটা কিন্তু দুইটা পাতিল। এবং কি এটা আপনি মাছ মাংস ভাজি ভর্তা মানে যে ধরনের আইটেম করতে চান, আল্লাহর জগতে যত ধরনের আইটেম আছে এটার কোনো ধরাবাধা নিয়ম নাই। এবং এটা সর্বোচ্চ হলো এনার্জি সেভিং। প্রেস্টিজ তো একটা ওয়ার্ল্ড ব্রেপি ব্র্যান্ড, এটা তো ভাই আমার মুখের বলার কোনো ভাষা নেই। কারণ এটা সারা ছোট বড় এবং যারা এই ইলেকট্রিক যে রান্না বান্নার জগতে আছে, প্রেস্টিজ বিশাল বড় একটা ব্র্যান্ড এবং ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল। এটা আপনার
4 লিটার আপনার পাওয়ার হচ্ছে আপনার 1300 ওয়াট 1300 ওয়াট। আর 6 লিটার, এইটা কয় লিটার যেটা ভাত রান্না হচ্ছে? ওটা হলো 6 লিটার। ওটা ভাই 2 কেজির উপরে ভাত রান্না করতে পারবেন। 2 কেজির উপরে আমরা অনায়াসে ভাত রান্না করতে পারবেন। 2 কেজির উপরে, তারপরে 2 কেজির উপরে রাত রান্না। আর এই 4 লিটারের ভিতরে আপনার 1.5 কেজির মতো ভাত রান্না করতে পারবেন। 1.5 কেজি। আচ্ছা, ওটা 2 কেজির উপরে আপার। এটা কিন্তু আমি অলরেডি 1.5 কেজি মুরগির মাংস প্লাস আলু টালু মেনুনিস দিয়ে আমি রান্না বসাই। আচ্ছা আচ্ছা, আর এটার মধ্যে ভাত দিবেন কতখানি? ওটা আপনার 1 কেজির উপরে চাউল আছে এখন। 1 কেজির উপরে চাউল আছে। আচ্ছা, এটা ধরেন গিয়ে আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের। এটা আপনার 2টা পাতিল, 2টা 4টা, এটার সাথে 2টা পাতিল থাকবে, এটার সাথে 2টা পাতিল থাকবে। এই যে এরকম 2টা ননস্টিক, এরকম 2টা পাতিল থাকবে। হ্যাঁ, ননস্টিক করা 2টা পাতিল থাকবে। এবং কি এগুলার 5 বছর 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে। 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে। 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ, বিদ্যুৎ বিল অনেকে আছে ভাই বিদ্যুৎ বিল নিয়ে দ্বিধাদ্বন্দ্ব করে আসলে কয় টাকা বিদ্যুৎ বিল আসবে। একটা চুলা যদি আপনি 1500 ওয়াটের ইউজ করেন, সারা মাস রান্না করেন, সর্বোচ্চ 150 থেকে 180 টাকা বিদ্যুৎ বিল আসবে মাত্র। হ্যাঁ, আপনি একটা চুলার হিসাব করে দেখেন, একটা চুলা কিন্তু 2500-3000 ওয়াট দেওয়া থাকে, পরে 180 টাকার মতো বিদ্যুৎ বিল আসে। এটা চুলার চেয়ে এনার্জি। ওই দেখেন অলরেডি বাতের বলক উঠে পড়ছে। দেখেন অলরেডি বাতের বলক। মানে আমি কিন্তু আসলে এটা দেখে অবাক হইছি ভাই, মানে এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব? ওই দেখেন ভাই অলরেডি এত হয়ে গেল। রোবট কুকারে কিন্তু আপনার সময় বেশি নেই, এটা তার চেয়ে তো স্পিড এবং এট ফার্স্ট রান্না। এট ফার্স্ট মাছ মাংস দেন পাতিলগুলো আপনি এগুলো আলাদা পাতিল, এটার ভিতরে আপনি মাল্টিপ্যান হিসাবে ইউজ করেন, সব ধরনের কাজ, সব ধরনের রান্না করতে পারেন। মাছ ভাজি কোন, ডিম ভাজি কোন, তরকারি কোন, ভাত কোন, A to Z সব ধরনের আপনি রান্না করতে পারবেন। এটা হচ্ছে 4 লিটার এক্সট্রা পাতিল, আর এটা 6 লিটার এক্সট্রা পাতিল। এগুলো প্রত্যেকটার সাথে 2টা করে পাতিল থাকবে। আচ্ছা, 2টা করে পাতিল। আর বললামই তো 5 বছর কোয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে। একটার সাথে 2টা হাঁড়ি পাবে। হ্যাঁ, 2টা হাঁড়ি পাবে। 2টা হাঁড়ি পাবে। একটু দেখাই রান্নাটা। এই দেন ভাই। আচ্ছা, দেখেন মাংসটাও প্রায় হয়ে গেছে কিন্তু 4 মিনিট হয়নি। সুন্দর। এই দেখেন হওয়ার পর থেকে হয়ে গেছে প্রায়। খুবই চমৎকার ভাবে হচ্ছে, দেখাইতেছি। হয়েই তো গেল। হ্যাঁ, আর ওভেনের এখন ওভেনের সম্বন্ধে আচ্ছা, আমরা ওভেনটা দেখবো রান্নাটা কেমন হচ্ছে। দেখেন এটা কিন্তু বলার আর কিছু নাই। এটা যারা আসলে ভালো একটা কারি কুকার কিনতে চাচ্ছেন তারা দেখতে পারেন, লাইভে আপনাদেরকে রান্না করে দেখানো হচ্ছে যে কত সুন্দরভাবে ভাত তরকারি সবই রান্না হবে। এবং আপনি যে কোনো ধরনের হাঁড়ি পাতিল কিন্তু এইটার মধ্যে দিয়েও যে কোনো ধরনের পাতিল আপনি ইউজ করতে পারবেন। এটা চুলা হিসেবে ব্যবহার করতে পারবেন। চুলা হিসেবে। আচ্ছা, হ্যাঁ, এটা এনার্জি সেভিং একবারে। এনার্জি 150 থেকে 180 টাকা এক মাসে বিদ্যুৎ বিল আসে। এর উপরে যদি বেশি আসে হাবিব কুকারি যেটা এই জরিমানা আপনারা দিব। আপনার কারণ একটা মানুষ যদি বাসায় বিদ্যুৎ ব্যবহার করে তখন দেখবে একটা নতুন জিনিস যখন ব্যবহার করে তখন একটা বিদ্যুতের ডিসটেন্স তৈরি হয় যে 150 টাকা বা 200 টাকা ডিফারেন্স। ওভাবে আপনি অনুমান করতে পারবেন। ওকে, মাহফুজা খাতুন চামিলি আপু বলতেছে রাজশাহী থেকে, দাম কত ভাই? দামটা অবশ্যই একবার ধামাকা প্রাইস, ধামাকা অফার থাকবে। আমরা বলে দেব দামটা। কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটা দেখছেন, যারা লাইভ দেখছেন আমাদের কলিজার ভাই এবং বোনেরা আমাদের কমেন্ট করেন। আপনাদের কমেন্ট পেলে আমাদের অনেক অনেক ভালো লাগে। ওকে, কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের একটু কমেন্ট করেন। প্রেস্টিজের 5টা মডেল নিয়ে আসছি ভাই। 5টা মডেল। এই যে কেক যেটাতে বানাচ্ছি এটা হচ্ছে আপনার 20 লিটার। এটা হচ্ছে 20 লিটার। হ্যাঁ, এই যেটা মুরগি ভাই, মুরগি দেখেন অলরেডি কিন্তু কালার চলে আসছে। কালার প্রায় চলে আসছে কিন্তু ঘুরতেছে ঘুরে ঘুরে হচ্ছে। এটা হচ্ছে আপনার 35 লিটার। 35 লিটার। আচ্ছা, এটা হচ্ছে আপনার 25 লিটার। 25 লিটার। এটা হচ্ছে আপনার 45 লিটার। 45 লিটার। আর ওই একটা আছে 61 লিটার। যারা সবচেয়ে বড় চান, সবগুলো যারা অনেক বড় চান তাদের জন্য 100 লিটার নাকি 61 লিটার? হ্যাঁ, 61 লিটার। 61 লিটার পর্যন্ত এখানে ওভেন আছে। হ্যাঁ, এই যে বিটারটা গিফট করব। এই বিটারটা কিন্তু আপনারা গিফট পাবেন যদি আপনারা বলতে পারেন যে এই কারি কুকারের দামটা কত হতে পারে। দেখেন এই যে ভাত রান্না করলাম, ভাত কিন্তু হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। ওরে ভাই, প্রায় না, হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। ভাত কিন্তু 10 মিনিট হয় নাই কিন্তু ভাই। 10 মিনিটে। আর আপনি রোবট কারি কুকারে কি বলে 15 মিনিট সময় নেয়। 15 মিনিট সময় নেয় নাই। আমি বলছি তো 10 মিনিট সময় লাগবে। 10 মিনিটের আগে কিন্তু ভাত হয়ে গেছে। অলরেডি। আর মাংসটা দেখাই। মাংস কিন্তু প্রায় কাছাকাছি, মাংস খাওয়ার উপযোগী হয়েছে। দেখেন একদমই হয়েই গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। আমরা দেখাবো আপনাদেরকে এই কারি কুকারের দামটা কত হতে পারে। যারা আপনারা লাইভে আছেন তারা একটু অনুমান করেন। হ্যাঁ, আর তাদের জন্য কিন্তু গিফট আছে। যারা বলতে পারবেন তাদের জন্য এইরকম একটা এক বিটার কিন্তু একদম গিফট করে দেওয়া হবে, যাদের কমেন্টের সাথে মিলে যাবে। ওকে, এই যে ভাই একটা ওভেনের সাথে আপনার কি থাকবে, একটা ট্রে থাকবে। দেখাচ্ছেন একবার। হ্যাঁ, ননস্টিক একটা ট্রে থাকবে। আবার দেখাই। আচ্ছা, ননস্টিক একটা ট্রে থাকবে এরকম একটা। অনেক আছে গ্রিল টিরিল করার জন্য আলাদা একটা নেট থাকবে। মাছ ফ্রাই A to Z যত ধরনের আপনার বেকিং আইটেম আছে, পৃথিবীর যত বেকিং আইটেম আছে, পৃথিবীর জগতে যত বেকিং আইটেম, রেস্টুরেন্টের আইটেম আছে, বাজাপুরার, আপনি একটা ইয়ার ফায়ার ওভেনে যে কাজ করবে এই ওভেনে সেই কাজই করবে। আচ্ছা, পৃথিবীর। আর এটা হচ্ছে আপনার একটা ওই যে মাছটা যে গ্রিল করার জন্য এটা আলাদা একটা থাকবে একটা। আচ্ছা, মানে একটা ওভেনের সাথে যা যা থাকবে এটা একটা থাকবে, সেটা তো আপনারা বুঝে নেবেন। কারণ যখন কিনবেন এটা একটা করে বুঝে নেবেন। একটা আপনি এটা নামানোর জন্য একটা
চিমটা থাকবে আলাদা, চিমটাও থাকবে আলাদা একটা চিমটা থাকবে। ওকে, আর এটা একটা আলাদা চিমটা থাকে বসানোর জন্য। আচ্ছা, আমরা তো সবকিছু দেখাবো। আর এইটার ভিতরে ভাই, ভিতরে বলেন এটা কিন্তু নন স্টিক কি করা, স্টিল এসএস। অনেকে আছে ভাই, অনেকগুলো থাকে নন স্টিক থাকে, মার্বেল করা থাকে, আসলে এগুলো কালার। আচ্ছা, নন স্টিক মার্বেল ওভেনের ভিতরে কখনো হয় না। ওকে, অলরেডি কিন্তু ভাত হয়ে গেছে। আচ্ছা, তো আমরা দেখাইলাম। এটা তো মাংস তো হয়ে গেছে, এগুলো সব বন্ধ আছে। মাংস হয়ে গেছে। আচ্ছা, এগুলো সবই আমরা বন্ধ করে দিছি। এখন ভাই প্রাইস গুলো আমি আপনার ডিটেইলস বলি। হ্যাঁ, কি কি গিফট থাকবে সেটা আগে বলতে হবে তো। আচ্ছা, হ্যাঁ, এখানে আপনার দুইটা মোল্ড পাবেন, একটা ওভেন কিনলে দুইটা মোল্ড পাবেন। কি কি গিফট থাকবে? হ্যাঁ, দুইটা মোল্ড পাবেন। আচ্ছা, দুইটা মোল্ড পাবেন। এই একটা 6 পিসের মাফিন কেক পাবেন, 6 পিসের মাফিন। ওকে, 15 পিসের একটা নজেল সেট পাবেন। আচ্ছা, 15 পিসের একটা নজেল সেট পাবেন। তারপর আপনার 12 পিসের একটা কুকি কাটার সেট পাবেন, 12 পিসের। ওকে, 2 পিসের একটা ওয়েল ব্রাশ সেট পাবেন, অয়েল ব্রাশ 2 পিসের একটা ওয়েল ব্রাশ সেট পাবেন। আচ্ছা, এবং একটা 28 সিএম একটা টার্ন টেবিল পাবেন। মানে বেকিং করার জন্য আপনার যা দরকার এবং বিস্কিট টিস্কিট বানানোর জন্য কুকি কাটার যা দরকার সব কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। এখানে 33টা আইটেম ফ্রি পাবেন আপনারা, একদম ফ্রি। একটা ওভেন কিনলে এডি ফ্রি পাবেন। কারি কুকারের সাথে না, আবার কিন্তু না, কারি কুকারের সাথে না, ওভেনের সাথে। আচ্ছা, আবার একটু সরাই রাখেন, দেখাই। হ্যাঁ, দেখাই। 15 পিসের একটা নজল সেট, এই দেখেন। হ্যাঁ, এখানে 33 পিস আছে। 12 পিসের একটা কুকি কাটার সেট, 15 পিসের একটা, এই যে 15 পিসের নজল সেট, একটা 6 পিসের মাফিন সেট, দুইটা কেক বানানোর জন্য মোল্ড, একটা ওয়েল ব্রাশ সেট, একটা টার্ন টেবিল। মানে এটা আপনি কেক বানায়ও খেতে পারবেন। মানে কেক বানানোর জন্য একটা মোটামুটি একটা আপনার ইনস্ট্রুমেন্ট দিয়ে দিচ্ছি। ওকে, এই সব কিছু কিন্তু আপনারা এই 33টা আইটেম, এই 33টা আইটেম একবারে গিফট পাবেন এখান থেকে, যে কোনো একটা ওভেন আপনারা কিনলে, যে কোনো একটা ওভেন কিনলে। আচ্ছা, দামগুলো বলে দেই। এই আপনার এটা হচ্ছে 20 লিটার ওভেন, 20 লিটার ওভেন। এটা যদি একটা ওভেন নেন প্রেস্টিজের, এটার কয়েল গ্যারান্টি থাকবে আপনার 5 বছর, 5 বছর কয়েল গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। 20 লিটার, 20 লিটারের দাম রাখবো আপনার 5200 টাকা, 5200 টাকা। ওকে, 5200 টাকা। তারপরে আপনার এটা হচ্ছে আপনার 35 লিটার হবেন, 35 লিটার হবেন। এই যে 35 লিটার, এই যে কালারটা হচ্ছে এই কালার, 35 লিটার দাম রাখবো আপনার 6800 টাকা। এটা হচ্ছে আপনার 25 লিটার, 25 লিটারটা যদি আপনি নেন, 25 লিটারটা, 25 লিটার বক্সটা কোথায়? তারপরে আছে 45 লিটার, এটা হচ্ছে আপনার 45 লিটার। আচ্ছা, 45 লিটার দাম আসবে 8200 টাকা, 8200 টাকা। তারপরে আছে আপনার 61 লিটার, আচ্ছা, 61 দাম আসবে 10500 টাকা, 10500 টাকা, সবচেয়ে বড়টা। হ্যাঁ, সবচেয়ে বড়টা। আর এটা 4 লিটারটা দাম আসবে আপনার মাত্র 3600 টাকা, 3600 টাকা। আর ভাত যারা রান্না করছেন, হ্যাঁ, এই দেখেন ভাত রান্না হয়ে গেছে। এক দেখেন ভাই ভাত কত সুন্দর হইছে, এটা এই দেখেন ভাই, ভাত দেখেন কত সুন্দর, অনেক ঝরঝরা সুন্দর, একবার ঝরঝরা ভাত। আচ্ছা, ঝরঝরা। আপনি চাকু দিয়ে কি করেন না? চাকু, হ্যাঁ, এটা হলো আপনার 38 লিটার, সরি 3800 টাকা। আচ্ছা, হ্যাঁ, এটা দাম রাখবো 3800 টাকা। এটার আপনার কয়েল 5 বছর রিপ্লেস গ্যারান্টি, আচ্ছা, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। ওকে, আর এইগুলো ওভেন প্রত্যেকটাই 5 বছর কয়েল গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং সঙ্গে 33টা আইটেম আপনারা গিফট পাবেন, গিফট পাবেন। আচ্ছা, ভিডিওটা লম্বা করলাম না, কারণ ভাই এগুলো একসাথে শব্দ। সবচেয়ে যেটা ভালো লাগছে আমার এই কারি কুকারের কাজটা দেখে সবচেয়ে বেশি ভালো লাগছে দর্শক, দেখেন মানে এত অল্প সময়ে ভাত রান্না হলো। আর এই ইলেকট্রিক ওভেনে পৃথিবীর যত ধরনের বেকিং আইটেম আছে, পৃথিবীর যত ধরনের বেকিং আইটেম আছে সব ধরনের আমরা রান্না করতে পারবেন, যত আইটেম, কেক, বিস্কিট, পিজা, তারপরে ফ্রাই কোন, সব A to Z সব। এবং বেকিং এর জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, এবং খুব ভালো কাজ করে, খুবই ভালো কাজ করে এটা। আচ্ছা, তাই কাজল ভাই আজকের মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, এবং কাজল ভাই অনেক কষ্ট করে এত কিছু আপনাদেরকে দেখালো। সবাই ভালো থাকবেন। যারা অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যারা খালি অর্ডার করে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাজল ভাই, আল্লাহ হাফেজ।